হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনারা মনে হয় সবাই ভালোই আছেন। আমি সুমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার গার্ডেনটা মোটামুটি বড় আছে, বাট গার্ডেনটা অনেক দিন ক্লিন করা হয় না, পরিচর্যা করা হয় না। আমি সময়ও পাই না। আমার হাজব্যান্ড চেষ্টা করছে সেটাকে ক্লিন করার জন্য। অনেক ঘাস হয়েছে ক্লিন করার জন্য। আমার বেবিরাও অনেক ব্যস্ত। আজকে ওয়েদারটাও অনেক সুন্দর, বেশি রোদ না, ঠান্ডা, যার কারণে তারাও গার্ডেনে এসে খেলতে পছন্দ করে এবং গার্ডেনে আসতে পারছে। নাহলে এখানে লন্ডনের ওয়েদারটা এতটাই খারাপ থাকে, এসে দেখা যায় যে এখন বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পরে আবার রোদ উঠছে, যার কারণে ওরা ওইভাবে এসে প্লে করতে পারে না। সো আমি সবসময় চেষ্টা করি যে আমার গার্ডেনটাকে ক্লিন রাখার জন্য, কিন্তু সময় হয়ে ওঠে না, বিধায় করতে পারি না। আজকে আমার হাজব্যান্ডের বন্ধ, উইকডে, এই জন্য সে ক্লিন করছে। দেখি আমাদের ক্লিনটা কেমন হয়। আমার বেবিরা অনেক মজা করে গার্ডেনে আসলে। তারা স্পেসটা অনেক বড়, ঘরের ভেতরে সবসময় থাকতে পছন্দও করে না। সো ওরা এখানে এসে প্লে করতে পারে। হ্যাঁ বলো। Hello guys. তুমি মজা করছো? Yes. বেবি She's pushing me. Oh, she pushing you? Yes, she Okay, good. She can do it. Push me. ওয়েদারটা অতটা বেশি যে খুব সুন্দর তা না, মেঘলা মেঘলা আকাশ, হালকা একটু বাতাস। সো ওয়েদারটা মোটামুটি ভালোই, খারাপ না। It's like blueberries and আজকে যেহেতু আমার হাজব্যান্ডের অফ, সেজন্য আমি ভেবে নিলাম সকালের ব্রেকফাস্টটা কিছুটা স্পেশাল করে ফেলি। সো এই জন্য আমি স্পেশাল বলতে আমি কাবাব রোল করব। দেখি কিভাবে করা যায়। আমি অলরেডি গুলাটা করে রেখে দিয়েছি। এটা হচ্ছে প্লেন ফ্লাওয়ার। আমি প্লেন ফ্লাওয়ার জাস্ট একটু লবণ দিয়ে এটাকে গুলা করে রেখে দিয়েছি। এটাকে আমি জাস্ট লাইক চাপাতির মতন করব। এটা আমি ডিম অ্যাড করব। সো আমি ডিমটা অলরেডি পেঁয়াজ ঝালটা দিয়ে আমি এটাকে মিক্সড করছি। আমি ডিমটা এখন এর উপরে দিয়ে ঢেকে দিব। একটু হতে সময় দিব। আমি ওটা হতে টাইম লাগবে একটু, এই জন্য আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এই কাবাবগুলো হচ্ছে চিকেন কাবাব, আপনারা হয়তো বাজারে পাবেন। ফ্রাই করার জন্য দিয়ে দিলাম। আমার এটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে দেখব। দেখেন হয়ে গেছে, আমার কাবাবটাও হয়ে গেছে। আমি কাবাবটা দিয়ে দিচ্ছি। আর এর উপরে আমি জাস্ট সুইট চিলি সস আর বার্গার সসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এখন র্যাপ করব। দেখুন হয়ে গেছে আমার কাবাব র্যাপ। আমাদের ব্রেকফাস্ট অলরেডি রেডি। চিকেন রোল, কাবাব রোল অলরেডি রেডি। Daddy. সবাই খাওয়ার জন্য পুরো ব্যস্ত, কারণ আমাদের একটু ব্রেকফাস্টটা করতে
রেডি করতে একটু টাইম লেগে গেছে, কারণ আমার হাজবেন্ড ক্লিন করছিল গার্ডেনটা, এই জন্য। গার্ডেনটা মোটামুটি ক্লিন হয়েছে, কারণ একদিনে তো সম্ভব না। তো কালকে হয়তো আবারও করবে, সকালবেলা হয়তো করবে আবার। মোটামুটি ক্লিন হয়েছে। Daddy, is egg and what is mixed together?